আজকে মাইক্রোওয়েভে ইলিশ মাছ ভাপা করে দেখাবো। তার জন্য নিচ্ছি ইলিশ মাছ, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, নুন আর লাগছে সর্ষে। গ্রাইন্ডারের ভেতরে সব মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটা মাছে মাখিয়ে মাইক্রোওয়েভে বসাবো। কাঁচা সরষের তেল দিলাম, এবার এর ভিতরে কাঁচা লঙ্কা কেটে দিলাম, এবার কমপ্লিট হয়ে গেছে মাইক্রোওয়েভে ইলিশ মাছ ভাপা আমার হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অনবদ্য লাগে খেতে।